একটা চিকেন রোল 30 টাকা করে পিস। চিকেনের পরিমাণটা খুবই ভালো থাকে এটার মধ্যে, 30 টাকা অনুযায়ী খুবই ভালো। এর আগেও একদিন খাইছি, আজকেও খাইতে আসছি। একটা লাইভ বেকারি, নিজেরাই সব কিছু তৈরি করে, ওনার খাবারটা ভালো, একদমই সফট, নরম তুলতুলা, আর চিকেনের পরিমাণও ভালো। 30 টাকার মধ্যে খাবারটা একদম 100% ঠিক আছে। এটা মনে করেন যদি মার্ক দিতে হয় পুরো 10-এ 10, একও কম দেওয়া যাবে না, পুরো 10-এ 10।